হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের জন্য বানিয়েছি কাকরোল দিয়ে একদম সম্পূর্ণ নতুন আর খুবই ইউনিক ধরনের একটা রেসিপি। তো সবার প্রথমে দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি 4টে কাকরোল, তার সাথে নিয়ে নিয়েছি একটা আলু আর একটা পেঁয়াজ। খুব ভালোভাবে প্রথমে এগুলোকে আপনাদের ধুয়ে ফেলতে হবে, তারপর এগুলোকে কেটে নিতে হবে। তো কাটার জন্য দেখুন এখানে আমি আগে আর পিছনে কাকরোলের একটু একটু কেটে বাদ দিয়ে দেবো। বাদ দিয়ে এবার আপনাদের গোল গোল মতো আপনাদের কাঁকরোলগুলো কেটে ফেলতে হবে। আজ আমি গোল গোল করে কাটছি, আপনারা চাইলে চৌকো চৌকো করেও কিন্তু এই কাঁকরোলটাকে কেটে ফেলতে পারেন। তো এইভাবে আমরা কেটে সবগুলো কিন্তু তৈরি করে নেবো বন্ধুরা। কাটা কিন্তু খুব সহজ, আর এই রেসিপিটা খেতে একদম ইউনিক আর দুর্দান্ত। অবশ্যই আপনার বাড়িতে এরকম ধরনের একবার কাঁকরোলের রেসিপি ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। কাঁকরোলগুলো তো কাটা হয়ে গেলে এবার আলুটাকেও ঠিক এরকম মাঝ বরাবর করে কেটে নেবো। তার সাথে পেঁয়াজটাকেও ঠিক এরকম সেম প্রসেসে আমরা কেটে তৈরি করে নেব। সবগুলো এখানে আমাদের আলু, পেঁয়াজ আর কাঁকরোলটাকে খুব ভালোভাবে কাটা হয়ে গেছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এখানে আমি কেটে নিয়েছি। চলুন এবার চলে যাবো নেক্সট প্রসেসে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনাদের ভিডিওটার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি একটা লাইক না করে থাকেন অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর সাথে বেল বাটনটা অবশ্যই অন করবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণ তেল, আর তেলটা যে গরম হয়ে আসবে এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে যে কাঁকরোলটা কেটে রেখেছি সবার প্রথমে সেই কাঁকরোলটা, তারপরে হচ্ছে আলু দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে প্রায় 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত ভাজা করে নিতে হবে। যখন দেখবেন কাঁকরোল আলুর একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে ততক্ষণ ভাজা করতে হবে। এরকম ধরনের কালার আসলে এর মধ্যে যে পেঁয়াজটা ছিল সেই পেঁয়াজটাকেও আমাদেরকে দিয়ে দিতে হবে। খুবই আলাদা ধরনের রান্নার, খেতে কিন্তু খুবই দুর্দান্ত, একদমই অবাক করা। দিয়ে পেঁয়াজটাকে দিয়ে এবার খুব ভালোভাবে চলুন আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে যখন দেখবেন 50% পর্যন্ত এটা রান্না হয়ে গেছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের রান্না করতে হবে। এটার একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি 1/2 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1/2 চামচ পরিমাণ নুন দিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। ঠিক এরকম ধরনের করে যখন দেখবেন 50% এটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে তখন একটা আলাদা বাসনের মধ্যে কিন্তু এটাকে আমাদের তুলে ফেলতে হবে। তো চলুন এই কাঁকরোল আলু আর পেঁয়াজটাকে আমি ভাজাটাকে এবার তুলে নিচ্ছি। তো সবগুলো আমি ঠিক তুলে নেবো, তুলে কড়াইটাকে পরিষ্কার করে ফেলবো। পরিষ্কার করার পরে সেম কড়াইয়ের মধ্যে আবার আমি দিয়ে দেবো হচ্ছে 2 চামচ পরিমাণ তেল। তেলটা যখন দেখবেন হালকা গরম হয়ে এসেছে এই সময় আমাদের দিয়ে দিতে হবে 1 চামচ পরিমাণ জিরে। আজকে আমি জিরের ফোড়নেই কিন্তু এই রেসিপিটা তৈরি করব। তো জিরাটাকে দিয়ে দেবো এবার আমি এর মধ্যে। যখন দেখবেন জিরাটা হালকা হালকা এরকমভাবে চটপট করে ফোটা স্টার্ট হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিতে হবে 3টে কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা দিলে এই রেসিপিতে খুব ভালো একটা ফ্লেভার আসে। কাঁচা লঙ্কাটা যেই ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে এর মধ্যে 1 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আদা রসুনটা পেস্টটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটু পানি, যাতে আদা রসুনের পেস্ট পুড়ে না যায়, আর যেই ড্রাই মশলাগুলো ব্যবহার করব সেগুলো যাতে আমাদের পুড়ে না যায় সেই জন্যই পানিটা এখানে ব্যবহার করতে হবে। তো ড্রাই মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো সবার প্রথমে এখানে আমি 1/2 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দেবো 1/2 চামচ পরিমাণ জিরে ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো 1/2 চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা অবশ্যই আপনারা ঝাল অনুযায়ী আপনাদের ব্যবহার করতে পারেন। দিয়ে এগুলোকে একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে 1 মিনিট পর্যন্ত একটু কষিয়ে নেবো। যখন দেখবেন মশলাটা হালকা কষিয়ে গেছে দিয়ে দিতে হবে এর মধ্যে 2 বড় চামচ বেসন। বেসনটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন, এই রেসিপিতে খুবই টেস্টি লাগে। বেসনটা দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে ফেলতে হবে যতক্ষণ না বেসনের কালারটা একদম চেঞ্জ হয়ে আসছে বা ভাজা ভাজা হয়ে আসছে। বেসনটার মশলাটা যখন দেখবেন ভাজা ভাজা হয়ে ঠিক এরকম ধরনের কালার চলে আসবে এর মধ্যে দিয়ে দিতে হবে একটা টমেটোর পিউরি। টমেটোর পিউরিটা দিয়ে আমাদের খুব ভালোভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে মশলার মধ্যে যতক্ষণ না মশলাটা আবার খুব সুন্দরভাবে কষিয়ে যায়। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ নুন। নুনটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। এইভাবে এবার একটু নাড়াচাড়া করে নেবো। দিয়ে দেবো এর মধ্যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যদি আপনাদের পছন্দ হয় লাল লঙ্কার গুঁড়ো কাশ্মীরিটা ব্যবহার করতে পারেন, নাহলে এটা অপশনাল, নাও আপনারা ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে যে কাঁকরোল আলুগুলো ভেজে রেখেছি যখন দেখবেন মশলা থেকে তেল ছাড়া স্টার্ট হয়ে গেছে তখন এগুলো সব আপনাদের দিয়ে দিতে হবে। মশলাটা যাতে আপনাদের লেগে না যায় তাহলে এর জন্য আপনাদের এর মধ্যে দিয়ে দিতে হবে খুব সামান্য পরিমাণ পানি। পানিটা দিলে আপনাদের এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে যাবে, আর যতটা কাঁকরোল আলুটা সেদ্ধ হয়নি সেটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। চলুন 2 মিনিট আমি লো ফ্লেমের মধ্যে ঢাকা দিয়ে এটা রেখে দেবো।
তারপরে দেখব কতটা কাঁকরোলগুলো সেদ্ধ হয়েছে, সেই অনুযায়ী আবার আগে আমি ঢাকা দিয়ে রাখবো। তো 2 মিনিট এখানে হয়ে গেছে। দেখুন কাঁকরোল আর আলুটা কত সুন্দর কালার চলে এসেছে একটা। তো কাঁকরোলটা এখন একটু সেদ্ধ হয়নি, সেই জন্য এখানে আমি আবার কি করব, দিয়ে দেবো আর একটু সামান্য পানি। পানিটা দিয়ে এবার আমি ফাইনাল আরও 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে ঢেকে রাখবো। এটা কিন্তু একদম কষা কষা তৈরি হয়, খুব বেশি ঝোল কিন্তু এই কাঁকরোল রেসিপিটা তৈরি হয় না। 3 মিনিট ঢাকার পর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এখানে রেসিপিটা আমাদের একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। আলুটাও গলে গেছে আর কাঁকরোলটাও গলে গেছে। একটা চেক করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আলু আর কাঁকরোলটা কত সুন্দরভাবে গলে এসছে। তো এই সময় এবার আমাদের গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দিতে হবে এর মধ্যে খুব সামান্য পরিমাণ 1 চিমটে গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে 1 মিনিট পর্যন্ত এটাকে ঢেকে দিতে হবে। 1 মিনিট ঢেকে রাখলেই কিন্তু আমাদের এই রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। দেখুন 1 মিনিট পর কত সুন্দর লাগছে। চলুন তাহলে এটা সার্ভ করে নিই। গরম গরম ভাত রুটির সাথে কিন্তু একদমই জমে যাবে কাঁকরোলের এই ইউনিক রেসিপিটা। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। চ্যানেলের পাশে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটাকে একটু আপনারা সাপোর্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে প্লিজ পেজটাকে আপনারা ফলো করার রিকোয়েস্ট থাকলো। আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং।